পূজারিণী নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইল পাদ নখকণা তার স্থাপিয়া নিবিড় প্রাসাদ কাননে তাহারি উপরে রচিল যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার। সন্ধ্যাবেলায় সূচিবাস পড়ি রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজায় ডালায় স্তূপ পদমূলে সোনার থালায় আপনার হাতে দিতে জ্বালায় কনক প্রদীপমালা। অজাত শত্রু রাজা হলো যবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতে স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে সফিল যজ্ঞ অনল আলোকে বৌদ্ধ শাস্ত্র রাশি। কহিল ডাকিয়া অজাত শত্রু রাজপুর নারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভবে পূজা করিবার এই দুটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে। সেদিন শারদ দিবা অবসানে শ্রীমতী নামে সে দাসী পূর্ণ শীতল শরীরে নাইয়া পুষ্প প্রদীপ থালায় বাইয়া রাজমহিষীর চরণে চাইয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরি সভয়ে মহিষী কহিল একথা কি নাই কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলের উপর মরিবে সে জানা অথবা নির্বাসন। সেটা হতে ফিরি গেল চলি ধীরে বধূ অমিতার ঘরে সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুট বাঁধিতেছিল সে দীর্ঘ চিতুর আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমান্ত সীমা পড়ে। শ্রীমতীরে হেরি বাকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে এনেছিস পূজা এখুনি যা চলে কে কোথা দেখিবে ঘটিবে তাহলে ভীষণ বিপদ পথ। অস্তরবীর সমাবসানে সারস খোলা জানালার ধারে কুমালী শুক্লা বসি একাকিনী পড়িতে নীরব কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কিনি কিনি চাইয়া দেখিল দ্বারে শ্রীমতীরে হেরি পুঁতি রাখি ভূমে দ্রুত পথে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজ কে না জানে এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে। দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ থালি হে পুরবাসী সবে ডাকি কয়ে হয়েছে প্রভু পূজার সময় শুনি ঘরে ঘরে পায় কেউ ভয় কেউ দেয় তারে গালি। দিবসের শেষে আলোক মিলল নগর সৌধ পরে পথ জনহীন আধার বিলীন কলকোলাহল হয়ে লক্ষীন আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীর রাজ দেবালয়ের ঘরে শারদ নিশির স্বচ্ছ নিবিড়ে তারা অগণ্য জলে সিংহ দুয়ারে বাজিল বিতান বন্দির আদরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হলো সমাপন দাড়ি ফুকারিয়া বলে এমন সময় হেরিল চমকি প্রাসাদের প্রহরী যত রাজার বিজন কানন মাজারে স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন সারি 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 প্রদীপ মালার মতন। মুক্ত কৃপানে পুররক্ষক তখনই ছুটিয়া আসি সুদালোকে তুই ওরে দুর্মতি মরিবার তরে করিস আরতি। সুদালো মধুর কণ্ঠে কহিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র প্রাসাদ ফলকে পড়িল রক্ত লেখা সেদিন শারদ স্বচ্ছ নিশীতে প্রাসাদ কাননে নীরবে নির্মিতে স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা। নমস্কার।